আরে তোমরা কি ভাবছো তোমাদের ডোকজ ভাই চুরি করতে যাচ্ছে? আরে না, ব্যাপারটা কি হয়েছে আমি তোমাদেরকে খুলে বলছি। ব্যাপারটা হয়েছে, এখানে একটা সুন্দর মেয়ে ছিল। তো ওই মেয়েটা আমাকে ডেলি প্রতিদিন আমাকে খাবার দিত। তো 10-12 দিন হচ্ছে তো খাবার দিইনি। তো আমি এখানে প্রতিদিন এসে দাঁড়িয়ে থাকি। তো দেখি এখানে 24 ঘন্টা গেট বন্ধ থাকে। তাই আজকে আমি যাচ্ছি ওদেরকে চেক করতে। তাই আমি গেট ওপর দিয়ে চড়ে আমি নিচে যাচ্ছি চেক করতে। আমি চেক করতে যাচ্ছি, আর আবার মনে টরে গেছে নাকি আবার, নাহলে তো আমারই লস মনে টরে গেলে। তাই আমি চেক করতে যাচ্ছি, আর তা না হলে তো আমি তো খাবার পাবো না আবার।